আইয়া পলাইলা যত দেবগণ কালকূট বিষে ভয়ে কেহ নাই রয় সবে নারায়ণ সঙ্গে রঙ্গে পিতাময় ব্রহ্মা বিষ্ণু ব্যাকুল হইলা কে শৈবে আরও শ্রীহরি নারায়ণে বলে ব্রহ্মারা দেখি নিস্তার সৃষ্টি রাখিবা কইলা সমুদ্র মন্থন হেন সৃষ্টি নষ্ট হয় কি হবে এখনো এতে কো তোমার তেজ তাতে হইল বিষ ইঙ্গিতে পুরিয়াভস্য হইল দশ দিক কত জানি জীবজন্তু হইল নষ্ট হইল বিষে এত দুঃখের সৃষ্টি পতন কইলা তুমি কিসে যেই কালে বিশ্ব জন্মিতে আদেশিলা সেই কালে ব্রহ্মা তুমি সৃষ্টি সংহারিলা ইলা বিষে কিছু না রাখিবে ত্রিভুবন পরিত্রাণ হেতু কেনে না চিন্ত হয়ে এখনো ব্রহ্মা বলে আর মতে নাহি অব্যাহতি শিব সংহারিতে বিষ কর গিয়া স্তুতি এই বলিয়া দেবগণ করিয়া সংহতি সত্তরে শঙ্কর স্থানে গেলেন প্রজাপতি চতুর্দিকে দেবগণ রহিলা যুথে যুথে ব্রহ্মায়ে করেন স্তুতি জুড়ি দুই হাতে গানে বাজা নমো
এমন বাজান দুনিয়া না আর বিরস বদন দেখি পুছে সুল পানি কি কারণে এত স্তব করহ আপনি কে দেখছেন কে তুমি সব ত্রাসযুক্ত দেখি অতিশয় কি হেতু করিলা স্তব পাইলা কোনো ভয় ত্রাণ পাইতে স্তুতি করি যত দেবগণ তোমা হইতে বড় কেহ নাহি ত্রিলোচন ত্রিভুবন তোমার অগোচর কিছু নাহিক সংসারে তুমি বিনে রক্ষা করে নাহি চরাচরে ত্রিভুবনে রক্ষা হেতু কর বিশ্বপান তোমার প্রসাদে তবে পায় পরিত্রাণ এই সব কথা শিব শুনিয়া ব্রহ্মার সত্যপূর্বকে শিব করিলাম বিকার ত্রিশূলের আগে সৃষ্টি রাখিলা শঙ্কর কালকূট সংহারিতে চলিল সত্তর সমুদ্রের কূলে শিব গেলা তরিত একত্রে সকল বিশ্ব লইয়া আচম্বিত ভালো মন্দ কিছু না কইলা বিমরিস একবারে মহাদেব খাইল সব বিষ কণ্ঠেতে রইল বিশ্ব যেন নীল মেঘ সহিতে না পারে তেজ বিষের বড় তেজ বেগ কুশল নির্মিতে গোসাই করিলা বিশ্বপান কালকূটে আচ্ছা দিলা শঙ্করের প্রাণ পীড়িত হইয়া বিশ্বে ঢলে মহেশ্বর ঠিকই বলিয়া ব্রহ্মা ধরিলা সত্তর নাকে হাত দিয়া দেখে শাসন নাই শাসক কিছু নাই ব্রহ্মা বলেন কেন হেন করিলা গোসাই হরিহর হরি কহেন যদি হইল শিবের মরণ জানিলাম সমূলে মজুল ত্রিভুবন শঙ্কর দেখে সবার শোকে প্রাণ ফাটে সুরমণি গড় কান্দে বেরিয়া নিকটে কোনো পাকে জানি আজ ফলিল প্রমাদ ব্রহ্মা বিষ্ণু দুইজনে বড়ই বিষাদ বৈদ্যশ্রী জগন্নাথ সরস্বতমতি রচিলাম লাচারি কিছু পয়ারের গতি আর সংহার রূপ কালময় স্বরূপ জন্মিল পাপিষ্ট কালকূটে পাইবারে অব্যাহতি তোমাকে করিলাম স্তুতি আজ দেব পড়িল সংকটে করিব কেমন বুদ্ধি কাহাতে লইব শুদ্ধি কান্দে ব্রহ্মা বিনায়া বিশেষে মুই কি জানিব আরো শিব হরে হবে সংহার তবে কেন দিবে হেন ভারো সবাই মিলি করিলাম স্তুতি শিবের পরে নাহি শক্তি চিনিলাম হইতে প্রতিকারও এক্ষণে কি হবে বুদ্ধি কাহাতে করিব শুদ্ধি কোনো জনে করিবে নিস্তার শঙ্কর চলিল বিষে আরও জন লাগে কিসে আজিনাশ সমূল সংসার বিস্তার বিষাদ করি অবশেষে মাথা ধরি বিরসে বসিলাম মন দুঃখে বৈদ্য জগন্নাথে কয় মনসার চরণয় দেবগণ কান্দে ঊর্ধ্বমুখে না করিয়া করুণা দেব কান্দে বিশেষে শঙ্কর বেরিয়া কান্দে পরম ভূতাসে তবে ব্রহ্মাদেব কহে হইয়া চিন্তা জ্ঞান কোন প্রকারে শিবের হইবে পরিত্রাণ কাহা হইতে হইবে ত্রাণ না দেখি ইহারও কাহা হইতে পশুপতির হইব নিস্তার পরম ঔষধহীন নাহি ত্রিভুবনে অব্যাহত ভূতনাথ পাইবে কেমনে পরিত্রাণ হেতু কিছু না দেখি ইহারও সত্তরে শঙ্করে চলো করি নমস্কার কি কারণে নারায়ণে বসিলা নিশ্চিন্তে অবশ্য এ কর্ম তুমি করিবা একান্তে নারায়ণে কহেন আমি একে তৃণপুর তুমি আমি মহাদেব একই স্বরূপ তুমি সিজ আমি পালি সংহারেন শিবে তার মধ্যে দৈব নষ্ট হইল মহাদেবে সৃজকে পালক আছে নাহিক সংহারও আমি আছি বিদ্যমান কি চিন্তা তোমারও শুনিয়া ব্রহ্মায় কহেন আপনে স্বরূপ তুমি এক নারায়ণ আপনে তৃণরূপ আপনে সংহার তুমি প্রলয় অত্যন্ত অনন্ত আমরা সবে না জানিব তোমারও বৃত্তান্ত এই বলিয়া পিতামহ দেবতা সকলে সত্তরে কাটিলা চিতা সমুদ্রের কূলে দেব মিলি চন্দন কাষ্টে সাজাইলা চিতা হেনকালে শিরে থাকি কহে জম্বসুতা গঙ্গা কহেন বুঝিলাম ফেলিবে পুরিয়া ঝাড্ডে করি চণ্ডিকারে আনো ডাকো দিয়া এই জন্মে চণ্ডীর আরও নাহি দর্শন চণ্ডী না জানিল শিবের হইল মরণ কি জানে সতী হয় চণ্ডী তেজিয়া মমতা শিবের সহিত কিংবা যায় সমৃতা
শুনিয়া গঙ্গার বাক্য বলে নারায়ণ ঝাটো করি চণ্ডিকারে আনো একজন কার্তিক গণেশার ডহর ডাঙ্গর আনো গে একজন যে হর্ষত্তরু চলিলা নারদ মুনি প্রভুর ইঙ্গিতে কৈলাসে পর্বতে গেলা নাচিতে নাচিতে আর মুনি কয় নন্দী ঘরে আছে কিনা মামি সত্তরে জানা উদ্ধারে আসিয়াছি আমি নন্দী কয়ে কোনো দিনও দ্বারে তোমায় রাখি সরক্ত নয়নে যেন পরিপূর্ণ দেখি স্বরূপ কহিবা তুমি কান্দ কি কারণে প্রমাদ ফলিয়াছে হেন বুঝি অনুমানে নারদে কহেন নন্দী জিজ্ঞাসা কি আমা কালোকুটে বিষপানে মরিয়াছেন মামা শুনিয়া কান্দে নন্দী লোটায়া বিশেষে বার্তা পায়া কান্দে তবে কার্তিক গণেশে কান্দিতে যায় ডহর ডাঙ্গর এক স্থানে চারি ভাই কান্দে প্রচুর ঊর্ধ্বশ্বাসে ধায়া গেলা যথা মহেশ্বর চরণে ধরিয়া কান্দে করুণা বিস্তার সর্বদিন মায়ে তোমায় দিল অনুতাপ তবু আমার সবাকে মন্দ না ভাবিলা পাব ব্যথায় মুনির সনে নন্দী বিলম্ব না আটে
উন্মত্ত বেশে দেবী চলিলা হুতাসে, শঙ্কর দেখিতে যায় পরম হুতাসে। চণ্ডীখন চিন্তা দেখো পাইছে সকলে, প্রভুর শক্তিতে দেখো হয়েছে বিকলে। চিতাতে প্রভুরে তুলো বলেন পার্বতী, সমৃত হব আমি শঙ্কর সংহতি। ব্রহ্মা বলে পোড়া না গেল বৃষকেতু, চণ্ডিকা হইল শিবের পাষণ্ডের হেতু। এখনে বলহ মরিবা মহাদেব সঙ্গে, পশ্চাতে যদি অগ্নিতে নাশ হয় তোমার অঙ্গে। ত্রাস পাইয়া যদি উঠো অগ্নিমধ্য হইতে, তবে মহাকলঙ্ক বলিবে ত্রিজগতে। সহজে চণ্ডীরে জানি ভিন্ন ভাব চিত্তে, না জানি কি মতো আজি ফলিব কুশ্চিতে। দেবগণে কিছু নাহি বলে তারও তান ভয়ে, পরিপাটি করি কিছু বলে পিতামহে। এক্ষণে সে সমূলে মুজিল ত্রিভুবন, একবারে মুজিবে মূর্খ দুইজন। মহাদেব মহিলা তুমি আছো হে ভবানী, তোমা হইতে সৃষ্টি রক্ষা পাইবে হেন জানি। তুমি হতে জিলা আমা সবারও মমতা, শিবের সহিতে যাও হইয়া সমৃতা। বলো আরো সৃষ্টি রক্ষা করিব কারো শক্তি, আমরা মরিব সব হইয়া এক যুক্তি। চণ্ডী কহেন গোসাই কি বলিব আরো, আমি কি উচিত তোমাকে ইহা কহিবারও। সমূলে সংসার আমার হইল বিনাশ, সমূলে সংহার আমার হইল বিনাশ। আরও কিবা ব্রহ্মা আমার জীবনের আসো, সংসারের স্ত্রী দেখো আরাধে শঙ্কর। শঙ্কর সাদৃশ্য তারা পাইবারে বড়, জীবজন্তু আদি করি যেই জানে তত্ত্ব। তুমি কি আপনে ব্রহ্মা না জানো মাহাত্ম, হেন শঙ্কের মুই বাসি অর্ধ অঙ্গে। কার কতেক বিচ্ছেদে আমি শৈব তানো সঙ্গে, মহাদেবে হেন স্বামী হইল অন্যথা। কিসের কারণে মুই রহিব আরো হেতা, অবশ্য যাইব আমি তোমাকে কহি নিষ্ঠ। সত্তরে আরো তুমি করো মনোভীষ্ট, কান্দিয়া হেমন্তক চণ্ডিকারও আকে। নিশ্চয় যাইবা গৌরী মহাদেবের সঙ্গে, তবে ব্রহ্মা মহেশ্বর করাইলা স্নান। ব্যাঘ্রচর্ম খানি করাইলা পরিধান, আরও খানি চর্ম পাতে চিতার উপরে। শয়ন করিলা চণ্ডী কোলে মহেশ্বর, আচ্ছাদন দিলা আরো খানি বাগ ছালো। স্নান করাইয়া কুলে উঠিলা সকাল, প্রদক্ষিণে চণ্ডী উঠে চিতা পর। শয়ন করিলা চণ্ডী কোলে মহেশ্বর, উপরে দিলক কাষ্ঠ করিয়া বিশেষে। মুখাগ্নি করিতে তবে আসিলা গণেশে, হাতেতে অগ্নি গণপতি বেদমন্ত্র পড়ে। দেবগণে চাহায় তথা চণ্ডিকা নীলরে, দেখিয়া লক্ষণ যত দেবগণ চিন্তি। হেনকালে আচম্বিতে আচলে দেখে গ্রন্থি, পদ্মার সংকৃত গ্রন্থি দেখিয়া আচলে। মনসারে আনিবারে বলো কুতূহলে, আস্তে আস্তে চণ্ডিকা চিতা হইতে উঠে। দেখিয়া ব্রহ্মায় দুই হাতে মাথা কুটে, সেই কালে জানি চণ্ডী ফেলাইলা অকাজ। চণ্ডীর কারণে দেখো পাইলাম বড় লাজ, সুরমুনিগণ যত ভাবে অসন্তোষ। চণ্ডী কহেন তুমি সবে ভাব মিথ্যারস, শোনো ব্রহ্মা যে কারণে উঠেলাম চিতা হইতে। বিবরণ কহি আমি শোনো ভালো মতে, বনবাসে গেলে কেউ মনসা যেই কালে, বান্ধিল সংকৃত গ্রন্থে আমার আঁচলে। অসময়ে আমারে তুমি করিও স্মরণ, আমা হইতে হইবে তোমার বিপদ মোচন। স্মরণ হইবে তোমার বিপদে নিস্তার, সেই কথা স্মরণ আজ হইল আমারও। হয় বানা হয় গ্রন্থি দেখো বিদিত, বাসুকি কহেন তার আনিতে উচিত। আর যখন এ পদ্মার জন্ম হইল পাতালে, কদ্রু স্থানে মহামন্ত্র পাইল সেই কালে। সে মন্ত্রে তেজ আমি জানি ভালো মতে, স্মরণ মাত্রে বিশ্বনাশ হয় তাহা হইতে। কালীদয় মোহিত হইলা পশুপতি, সেই মন্ত্রে মনসায় কইল অব্যাহতি। চণ্ডী মরেছিল যখন মনসারও বিষে, ইঙ্গিতে জেল পদ্মা জানিয়ে বিশেষে। আনো গিয়া মনসা দেখুক তার পাপ, নহে পরিণামে পদ্মা করিবে সন্তাপ। বাসুকীর বলে আজ্ঞা করিলে প্রজাপতি, সত্তরে নারদ গিয়া আনো পদ্মাবতী। ব্রহ্মার আদেশে দুঃখ ভাবিয়া নারদ, মনসা আনিতে যায় কান্দিয়া গদ গদ। সত্তরে চলিয়া গেলা অতি শীঘ্র গতি, সেই ঘরে বসিয়াছেন আপনে পদ্মাবতী। নারদে বলেন চলো পদ্মা বিলম্ব না আটে, শঙ্কর মোহিত বিশ্ব দেখো গিয়া ঝাটে। চণ্ডী গিয়াছেন তথা হইতে সমৃতা, হাসিয়া মনসা কহে বলো সাচ্চা কথা। পদ্য শ্রী জগন্নাথ রচিত পদবন্ত, সুরচিত কই শোনল আচার্য প্রবন্ধ।
তুমি আমাকে নিবারে মনে করবা পর তুমি মনসা জিজ্ঞাসে ঋষি কহমুনি যে বিশেষে বাহু মহাযোগ যোগী যোগেশ্বর মনে পূর্বা পর তুমি দিলাম আমি রূপে ছিলাম কালী দয় হরে রূপে ছিলাম কালী দয় মনে পূর্বা পর তুমি এত বড় সর্ব কাছে চণ্ডিকা সদাই আছে তবে জ্ঞানে মোহিত শঙ্কর মনে পূর্বা পর তুমি দুঃখ উঠে আমার মনে চিহ্ন আছে চণ্ডী মারে কত বা কহিব তোমার স্থানে মনে পূর্বা পর তুমি আমি যে শঙ্করের লজি অপরাধ মোরে কি কোন দোষে চক্ষু কইলা কান মনে পূর্বা পর তুমি হেরো দেখো বৃদ্ধ মানে কৃষ্ণ মোর কানে খানে দগ্ধ মোর হয়েছে বেদনে মনে পূর্বা পর তুমি সেই তো মারণের চোটে রক্ত মুখে ওঠে আমাকে সংবাদ যে কারণে মনে পূর্বা পর তুমি যত মোরে শত মায় মারিলে গো মর্ম ঘায় এখনে লড়িতে দিতে নাহি পারে মনে পূর্বা পর তুমি যতই পারিল যে ঝুল যত বাদুর বাক্য বল সে দুঃখ দিতে না পারিল মনে পূর্বা পর তুমি মনে পূর্বা পর এত মারিয়া শেষে পাঠাইল বনবাসে অরণ্যে কান্ত বড় দুঃখ মনে পূর্বা পর তুমি চণ্ডী যত করিলা কথা সবে রইল প্রাণ রক্ষা আরো না দেখি শিব তার মুখ মনে পূর্বা পর তুমি আরো না যাইব তর মুনি তুমি পুনর কি কাজে লম্ব কর হে তুমি পূর্বা পর তুমি না জানিয়ে শঙ্কর বাপ যে মোরে ঠান্ডা বেতাপ কাহারে হেরিতে যাব তথা মনে পূর্বা পর
করে চল যথা তিল জানা মুনি পূর্বা পর তুমি সে রূপে জন্মিলাম আমি সে রূপে আসিলাম কালী দয় হরে সে রূপে আসিলাম কালী দয় মুনি পূর্বা পর তুমি বাক্য দিয়ে দে আর দে আর শেষ বিষেতে তবে কহেন ব্রহ্মাণী শুনিয়া পরম দুঃখে কহে মহামুনি মুনির বৃত্তান্ত সব শুনিয়া পদ্মাবতী আমি নাহি যাব তুমি যাও শীঘ্র গতি মরিল সমূলে তোমার বাপ তিলোচন বিষপান করি শিবতে জিল জীবন কার ঠায় পদ্মা তুমি করো অবিশেষ চিন্ত কোনো মতে পরিত্রাণ যে মহেশ শঙ্কর জীবার আর নাহি কোনো আশা সকলে কিঞ্চিত আছে তোমারও ভরসা কালীদয়ের শিব তুমি জিয়াইলে প্রথমে চণ্ডিকারও প্রাণ রক্ষা করিলা পরিণামে সেই হইতে জানি পদ্মা মহিমা তোমারও বিনে তোমা হইতে শিবের নাহি কোন স্তরও আরও এক কথা আমি তোমারে কহি মর্ম সত্যভঙ্গ হইলে হয় বিশেষে অধর্ম আসিতে বান্ধিছি গিনতি আচলে চণ্ডিকারও না জানি তখন কি করিছে অঙ্গীকারও সেই তো প্রতিজ্ঞা যদি থাকে তোমার মনে না করো বিলম্ব তবে চলো এখনে বিশেষে ব্যগ্রতা করি কহিছে ভবানী সত্তরে গিয়া জিয়াও জিয়াও যে ব্রহ্মাণী নারদের বচনে ব্রহ্মাণী নিত্য ভাবে দুঃখ এই জন্মে নাই কোচাব চণ্ডিকারও মুখ না করিব সত্য সেবা করিয়াছি আমি যে প্রকার বলি বল গিয়া তুমি স্বরূপ ও সতাই যদি হয় সমৃতা অবিলম্বে যাও মুনি শুনো মোর কথা শত মায়ের সঙ্গে বাপের করো নমস্কারও চিতা পাখালিয়া আনিও অস্থি অঙ্গারও পুনরূপী সত্যময়ী করি পুনর্বারও বাপ ও জিয়াইতে মনি প্রতিজ্ঞা আমারও চিনিয়া বাপের লইয় অস্থি একখানি তবে জিয়াইব বাপ শুনো মহামুনি তোমাতে কইলাম আমি অঙ্গীকারও আছে সতাই জিলে না যাইব সে বাপেরও কাছে এই বলিয়া মনসা দুঃখ ভাবি মনে হাতে ধরি যত্ন করি কহে তপধনে শিবের কুশল যদি চাও পদ্মাবতী সহিও কষ্ট তবে চলো শীঘ্র গতি বিলম্ব করো যদি আমারও শপথ শুনিয়া মনসা চলে সাজি দিব্যরত অবিলম্বে গেল পদ্মা সাগরে দোতটে উপনীত হইলা গিয়া শিবেরও নিকটে শিবেরে দেখিয়া পদ্মা নামিল রত হইতে শিওরে বসিয়া পদ্মা কান্দে হেঁটু মাথে কান্দনে কান্দে পরম হরিষে চণ্ডিকারে বুঝাইয়া কহেন নারদে যত তুমি মনসারে লঙ্গিলা পার্বতী সেই দুঃখে এখন সে না আইসে পদ্মাবতী বিনে মনসাই দেখো না দেখি নিস্তারও ভজিয়া মনসার স্থানে মাগো পরিহারও নারদের বচনে গড়ি উঠিয়া সাক্ষাতে কান্দিয়া কহেন ধরি মনসারও হাতে মোর অপরাধ পদ্মা সকল পাশরও জিয়াইয়া তোর বাপ সৃষ্টি রক্ষা করো বৈদ্য শ্রী জগন্নাথ সরশুদ্ধমতী রচি বলাচারী কিছু বিনয় পার্বতী আর আগো তুমি পাগলের ঝি তোরে আমি যে কষ্ট দিই না চিনিয়া লঙ্গিলাম বিস্তারও সে দোষ যতে কোমরও অপরাধ ক্ষমা করো জিয়াইয়া দাও দে শঙ্কর জিগো খণ্ডাও মনের তাপ জিয়াও আপনার বাপ স্বামী দান দাও একবারও করি হলো নারদ মুনি ভেদ জন্মাইল পুনিতে কারণে দোষ যে আমারও আগো পরম বিপক্ষয়ে শরণ লইল সেও দুঃখ সকল বিশ্বরে হের মোর বচম ধরইয়া জানি কষ্ট করো জিয়াইয়া দাও মহেশ্বরে ঘটিলে কি শত মায়ে তাতে ক্ষমা না জুয়ায়ে দোষ হইল মাগিয়া তোমাতে যত চিত্তে আছে দুঃখ তুষ্ট হইয়া চাও মুখ বারে গো জিয়াও প্রাণেশ্বরে করমোর দুগ্ধ পানো তাও মোর প্রভু দানো কহেন গৌরী কাতর বচনে বৈদ্য শ্রী জগন্নাথে কহে করি জোর হাতে জিয়াও দেবী ত্রিলোক ত্রিলোচন আর পামর নিষ্ঠুর চিত্ত দেখিয়া ভবানী অধিক লোটাইয়া কান্দে পড়িয়া ধরণী তোমা লাগি শিশুকালে অতি মহা দুঃখে উৎকর্তব যত হইল ঊর্ধ্বমুখে সেই তাপে পাইলাম তুমি হেন কান্ত হেন বুঝিয়া তো দিনে গৌরীর উপান্ত এতেক মরিলা প্রভু কালো কুটো তেজে তুমি প্রভু মইলে মুই জীব কোনো লাজে কষ্ট করি যাই যদি বাপের নায়রও দিন দুই বাদে মরে আনে প্রাণেশ্বরও 2 দিন কৈলাসে না থাকিলে শান্ত নাই তিলে কামার এরি না থাকে গোসাই প্রভাতে মাগে যে তুমি যাও পশু মধ্যে মধ্যে লুকাইয়া নেও তো সংহতি সহজে তোমার মুই বাসি অর্ধ অঙ্গে জীবনে মরণে মুই সর্বক্ষণ সঙ্গে না জানি কি দোষ কইলাম তোমারও চরণে এতে কে আমারে তুমি ছাড়িলাতে কারণে আমার সন্তাপে প্রভু
পর অস্থিমালা হেন দয়া মোরে তবে কেন এরি গেলা পাপিনী পাপিষ্ট মুই পাষাণ হৃদয় তোমার বিহনে কেন মোর প্রাণ বরয় হেন কালে মোরে কেন নানায় সংহতি কতবা দেখিব মুই তোমার দুর্গতি সোয়াগে অঙ্গনি গঙ্গা ঘুরিচ্ছ জটায় হেন দিব্য জটা তোমার ভূমিতে লুটায় অপালে শোভিত তোমার আছিল অর্ধশশী পাপিষ্ট বিষের তেজে পড়িলে খুশি ঝিঙে সিংহা ঝুলিমে ঘলি তোমার খুশিল কবরি আমাকে এরিয়া তুমি যাও গড়াগড়ি নির্মল শরীর তোমার ধুলায় ধূসর পরম সুন্দর মুখ বিশ্বে কানিঞ্জর হেন তবু পুরিয়া হইবে ছাড়খার কিমতে জীবিক তুই ছাওয়ালো আমার অভাগিনী চণ্ডিকার কি হবে উপায় বারেক সম্মতি মরে দেওয়া হতো আমায় মরিব তোমার সঙ্গে জ্বালিয়া অনল এই বলিয়া শোকে চণ্ডী কান্দিয়া বিকল হেনকালে বলের অতি ধর্ম দেশে আছে পরের সে মন্দ করে তারও ফল পাচ্ছে অকারণে মোর স্বামী করিলা বিনাশ সেই পাপের ফলে হের ফলিল নির্যাস যে জন্ম হৃদয় রাখিছে মহাতাপ কর্ণভরি শুনিলাম তাহারও বিলাপ আমি আহা করি যেন খাইয়া প্রাণনাথ তাহারও স্ত্রী পুত্রে মুই দেখিল অনাথ শুনিয়া রতির বল পদ্মা হইল হৃষ্ট তোর মনে বেটি মোর বাপ হলো নষ্ট এত গোসে দিসমরে এত বড় খোটা তোরে ভস্য করিতে আছে কোন বেটা আমি জিতে মোর বাপ মরিবে কবিষে ইহে ইচ্ছার দুইটা আমি জন্মিয়াছি কিসে সতার কারণে আমি ভাবিয়াছি তাপ তোরে ভস্য করব বিশেষ প্রতাপ করিতে চায় পদ্মা বিশ্ব পরিশন ব্রহ্মার স্তবন করিলা বারণ কোনো ছাড় বেটি ইহার বাক্যে করো রোষ আমাকে দেখিয়া পদ্মা ক্ষমা করো দোষ জিয়াও বাপ ও পদ্মা তোমারও প্রসাদে শান্ত করি যাও পদ্মা পরম আহ্লাদে বলিলা ব্রহ্মায় যদি করিয়া অশেষে আপনে বসিয়া তবে নামায় যত বিষে চণ্ডিকার করুণা কাতর বাক্য শুনি সদয় হৃদয় তবে হইলা ব্রহ্মাণী শঙ্কর যেতে তবে মনসা হরিষ আপনে বসিয়া তবে নামায় যত বিষ মহামূল মন্ত্র পরে পরে পদ্মাবতী যোগে জন্মাইয়া জ্ঞান ছল করে স্তুতি বৈদ্য শ্রী জগন্নাথ সরশুদ্ধমতি মহাদেব জিয়াইতে করল লাচারীর স্তুতি দিবেন না এটা ত্রিপদী উঠো উঠো এইটুকু তো শেষ এনে দিয়ে যাবো আবার এই যে ঝাড়তাছে এবারে পয়া আর তুমি যোগ যজ্ঞেশ্বর আপন পাশর হর পরম মেরু দাবাদির করো ইঙ্গলা পিঙ্গলা ধরি সুষমা একত্র করি চিন্ত গোসায় ব্রহ্মা নির্মাণ যার যেই ঘর ধরি চাও প্রভু ত্রিপুরারি ভস্য করো তার কলে বড় তুমি শিব অন্তর্যামী তোমাকে কি আমি জানি আমি জ্যোতির্ময় চিন্ত শঙ্কর রবি শশী এক করি শূন্য শূন্য ভেদ করি বা তাতে করো আনি সিদ্ধি মবন পবন এক করি স্থির করো ত্রিপুরারি উড়িয়ে যাইতে হংস করো বন্দি তুমি প্রভু ত্রিলোচন পরব্রহ্মণ কারণ আপনে আপনার করো দর কয়ে শ্রী জগন্নাথ উঠো প্রভু ভূতনাথ তোমার ঠাই নাই কোনো দর তুমি উঠো উঠো শম্ভুনাথ হে দেন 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 আপনি দেন যারা দিয়ে যাবেন ওইটা আগেরটাই দেন
রাখো দিয়া তো কপানো ওরে যারে মির্জা বায়ু মন এক করি ধরিলে কবিসে ওরে যারে মির্জা সন্ধান করিয়া প্রাণ রাখো বিশেষে ওরে যারে মির্জা গায়ের মধ্যে কালি হেরো বৈশদ যতনে ওরে যারে মির্জা আর ভস্য যাও কালো কোট শঙ্কর শরণে ওরে যারে মির্জা শিবের রঙের মির পাতালে যা ওরে যারে মির্জা শিবের রঙের মির পাতালে যা ওরে যারে মির্জা মূল মন্ত্র জপি পদা করে নানা স্তুতি ওরে যারে মির্জা আর আচম্বিতে চৈতন্য পাইলা পাইলা পশুপতি ওরে যারে মির্জা মণিগণে পদ্মারে যে করোয়ে আশীর্বাদ আশীর্বাদ ওরে যারে মির্জা আর মনসারে দিলা ব্রহ্মায় উত্তম প্রসাদ ওরে যারে মির্জা নারায়ণ মনসারে দিল পদ ধুলি ওরে যারে মির্জা শুভক্ষণে জন্মিয়াছ সৃষ্টি রক্ষা করলি ওরে যারে মির্জা পদ ধুলা পাইয়া পদ্মা বড় মহরিষ ওরে যারে মির্জা কৌতুকে লইলা দেবগণ খণ্ডিল বিষয় ওরে যারে মির্জা ইন্দ্রে পদ্মাকে যে দিলাই উত্তম প্রসাদ ওরে যারে মির্জা বৃহস্পতি বেদ মুখে করে আশীর্বাদ ওরে যারে মির্জা আর ধন্য ধন্য পদ্মাবতী জনিলা জনিলাসনে ওরে যারে মির্জা আর পদ্মার উপরে পুষ্প বৃষ্টি দেব করে ওরে যারে মির্জা শিরে রঙের বীজ পাতালে যা ওরে যারে মির্জা শিরে রঙের বীজ পাতালে যা ওরে যারে মির্জা আর পার্বতী হইলা তুষ্ট গঙ্গা দেবী আরো শুভক্ষণে জন্মিলা কন্যা করিলা উদ্ধার বসিলেন মহাদেব পূর্ব পরাক্রমে কণ্ঠ হইল নীলবর্ণ অতি অনুপামে নীলগ্রীবা নীলকণ্ঠ শিবের হইল নাম কঠগ্র হইয়া বিশেষ হবে অনুপাম অতি শুভ্রা হইলে গো শিবের কিরণ কণ্ঠ নীল হইল তাতে অতি সুবসন সমুদ্র মন্থনে যে বা বস্তু হইল উপশম বিভাগ করিয়া তাহা লইল দেবগণ যেই যার ভাগ্যে আছিল নিয়ম সেই রূপে দিব্য সবে পাইলা অনুক্রম দুর্বাসার সাপ ইন্দ্রের হইল মোচন হারাইয়া স্ত্রী পাইলা সহ ত্রিলোচন পূর্ব পায় অধিকার হইল সমারো যার যে ভাগ্য ভোগ লাগিলা করিবারও দেবতা অসুরে কইল সমুদ্র মন্থন যত যত রত্ন জন্মিল তা লইল নীলগণ অসুরে না পাইল জন্মিল যত রত্ন ক্রোধে অসুর সব হইল অগ্নিবর্ণ তাহা দেখে বিষ্ণু জন্মাইলা বিষ্ণু মায়া মোহিনী নামে কন্যা জন্মিল এক কায়া তাহা দেখে দৈত্যগণে হইল হরষিত সেই কালে বিষ্ণু স্থানে কহে কথঞ্চিত সমুদ্র মন্দিরে তুমি সত্য কইলা পূর্বে যে বস্তু জন্মিল তাহা পাটি নিব সবে দেবতাকে দিলা যত জন্মিলে রত্ন অমৃত আরও এই কন্যা দেও অসুর সদন আর বিষ্ণু কয় ভালো কথা কইলা দৈত্যগণ তোমরা না পাইলে জন্মিয়াছে যত ধন পাইতে উচিত কিছু বিভাগ সকলে আমি এক কথা বলি শুনো দৈত্য মিলে অমৃত মহাবস্তু সবারও প্রাণমূল সকলে বসিয়া খাও হইয়া সমতল দেবতা সূর্যত বসে সভা করি সূর্য চিত্তে খাও সবে উদর পূর্ণ করি তাহারে খাইলে সবে হইবে অমর যদি পাইবা তবে হও সুস্থ কলে বড় এই যে মোহিনী কন্যা পরম সুন্দরী এই ব্যাটিবে দিব্য অমৃত ভাণ্ড ধরি পশ্চাতে পাইবা কন্যা যদি ইচ্ছা করো সভা করি বসে তবে অসুর অমর বিষ্ণুর মুখেতে শুনি এতেক বচন তুষ্ট হইয়া বসিলে যত দেবগণ বিষ্ণুর মায়াতে মোহে দৈত্যরাজ সমাজ দেবগণ লইয়া তবে বসে দেবরাজ তবে বিষ্ণু মায়া করি বসাইল সভা একদিকে দেবগণ বসিলেন সভা আর দিকে অসুর সব বসায় মায়া করি মধ্যে রাখিলা তবে মোহিনী সুন্দরী তার রূপে মোহ পায় অসুর অমর অমৃত হরিয়া বিষ্ণু করিল স্থানান্তর ভাণ্ডে করি বিষ্ণু দিলা মোহিনীর হাতে ভাণ্ড হাতে করি কন্যা দাঁড়াইলা সভাতে চক্র হাতে করি তবে রহিলা নারায়ণ সম্মদিয়া কহে প্রভু যত সভাজন
আরে বিষ্ণু কয় সুদা আগে দিব কারো মুখে, একতা হইয়া সবাই কহ মন সুখে। দৈত্য কয় তোমার ইচ্ছা হয় যেহি মতে, কার্য সেই মতো করো করো অবরিতে। বিষ্ণু কয় যদি আমাকে দিলা ভারো, সবার আগে উচিত পাইতে সব দেবতারও। জ্যেষ্ঠ ভাই ইন্দ্র তাতে সকলের প্রধানও, আরও কেউ পাইতে নারণ তার বিদ্যমানও। দেবতার পরে বাবা যত দৈত্যগণ, বিষ্ণুর মায়াতে দৈত্যেরও যেমন। দৈত্যের কথা পায়া তবে কহে নারায়ণ, মোহিনীরে কহে সুদা বাট এখনো। আগে ইন্দ্রে দিও দেও দেবগণে, সমভাগ করে দিবার জন্য পায় সর্বজনে। বিষ্ণুর ইঙ্গিতে যত জানিয়া মোহিনী, অমৃত ভাণ্ড হাতে করি বাটিছে তখনই। সমুদ্র মন্তিয়া সবে হইছে অবল, অমৃত খাইব করি হইছে কৌতূহল। অমৃত ইন্দ্রের আগে দিলে কো ঢালিয়া, মহাবল হইল ইন্দ্র অমৃত খাইয়া। এই মতো একে একে পায় দেবগণে, চিন্তিত হইল তব যত দৈত্যগণে। কতক্ষণে পাইব সুধা হইব অবশেষে, কত তখনে পাইব যখন কিছু নাহিলে সো। এইরূপ কতজনে ভাবে মনে মন, তার মধ্যে আছে কেউ চতুর ভাজন। সিংহিকারও যত তারা রাহু দৈত্যগণ, মনে মনে যুক্তি করে অমৃত কারণ। কতক্ষণে পাইব ইহা নাইক নিশ্চয়, দেবতার মধ্যে কেন না যায় নির্ণয়। দেব মেলে বসি মুখ পসারি রহিব, দেবজ্ঞান করি তবে মোর মুখে দিব। দুই ভাগের মধ্যে থাকি পাইব দুইবারও, সম্পূর্ণ পাইব সুদা এই যুক্তি সারো। মধ্যে মধ্যে থাকে যত হুতাশিয়া গণ, পরে খাইতে দেখিতে নারে ছোচায় জীবন। আরে এই যুক্তি ভাবিয়া গেলা চন্দ্র সূর্যের কাছে, দুইয়ের মধ্যে মুখ থুইয়া শরীর থুইল পাছে। হেনকালে অমৃত চন্দ্র সূর্যেরও তরে, যাহার মধ্যে ঢালে রাহুর মুখেরও ভিতরে। চন্দ্র সূর্য ফিরি দেখে নাই দেবগণ, কার মুখে দিলা করি চাহে দেবগণ। হেনকালে চক্র হাতে দেখে নারায়ণ, চিনিয়া রাহুর মাথা কাটে ততক্ষণ। অমৃতের কলা গেছে উদরের ভিতরে, মাথা কাটা গেল তবু হইল অমর। দুই ভাগে দুইখানে গেল দুই ভিতে, স্কন্ধ আর মস্তক রইল দুই ভিতে। অমৃত কারণে ছিল অমর হইল তাই, মুন্ডু রাহু হইল আর কেতু হইল কাই। হেনকালে কোপ করল যত দৈত্যগণ, অমৃত ভাণ্ড লইয়া কন্যা হইল অন্তর্ধান। যতেক দেবতাগণ হইলা বলবান, যুদ্ধ করিতে দত্ত হইল আগুয়ান। যতেক অসুরগণ হইল একেত্তর, তাহা দেখি সুসজ্জ হইল যতেক অমর। তাহা দেখি বলে তবে ব্রহ্মা নারায়ণ, কেনে বিরোধ করিতে চাও দৈত্যগণ। আমার বচন সবে করো অবগতি, অকারণে বিরোধ করো ইহা কোন যুক্তি। দেবতা অসুর কইল সমুদ্র মন্থনে, অনেক দুঃখে সৃষ্টি আমি করিলাম পত্তনে। শিবে তাহা রক্ষা করিল অচেতন, অনেক ভাগ্যে দেখো শিব হইল পরিত্রাণ। হেন সৃষ্টি নাশ করো হইয়া অজ্ঞান, আমার বচন ধরো পাবা পরিত্রাণ। দেবতা অসুর দুই সমান হও ভাগী, আর কেউ জিনিতে নারো আমার সবার লাগি। যারে যে নিয়মে রাখি সে তাকেও সেই মনে, যারও ভোগও যেই হয় মিলায়া নারায়ণে। সমুদ্র মন্ত্রিয়া সুধা কইলা একস্থান, সকলে বসিয়া তাহা করিবে যে পানো। নিয়ম করিছে পূর্বে দৈত্য যত দেবদৈত্য যত, সকলেরে জিজ্ঞাসিয়া করেছি নিয়মিত। একদিকে দেবগণ আর একদিকে দৈত্য, আগে পাবে দেবগণ পাছে দৈত্য যত। এই সত্য করি তবে বসিছে খাইতে, তাতে কেন তুমি চলো চলো নানা মতে। লুব্ধ হইয়া দেব মেলে আইলা একারণে, চন্দ্র সূর্য মধ্য গিয়া করিছে ভোজন। সত্যভঙ্গ হইল দেখি কাটিল তাহারে, তথাপি নাম হইল দেখো হইছে অমর। দেবতা হইল তোমার দৈত্য একজন, অকারণে বিরোধ করো বিশেষ কিসেরও কারণ। অমৃত না পাবা আর ক্ষমা করো মনে, প্রীত হইয়া থাকো সবে যারো যেহি মনে। বিশেষে দেবতা হইল তোমার একজন, দেবতারও সঙ্গে করিব যজ্ঞ ভোজন। সপ্তগ্রহ আছিলে পূর্বা পরক্রমে, নবগ্রহ হইল এখন বিধির নিয়মে। গ্রহরূপী জলধন আপনে ভগবান, দ্বাদশ রাশিতে ভোগের হইল যে স্থান। সর্বয়ে পাইবে পূজা দেবরূপ হইয়া, অধিক পাইবে রসচন্দ্র সূর্য পাইয়া। অমাবস্যা পূর্ণমাসী প্রতিপদ সন্ধি, সেই দিন রাহুর মুখে চন্দ্র সূর্য বন্দী। এককালে যত অমৃত পাইবা সেই দিনও, তোমার পরশে তার হইবে কলাহীন। সেই কালে যে জনে করিবে স্নান দান, সহস্র গুণ পুণ্য তার হইবে সমান। এক গুণ করিলে পুণ্য হয় লক্ষ গুণ, শ্রাদ্ধ করিলে পিতৃলোক হয় পরিপূর্ণ। এই নিরূপণ শোনো দেবতা অসুর, প্রীত হইয়া থাকো সবে বিরোধ করো দূর। এখন সময় নয় বিরোধ করিতে, আমার সবার কথা সবে ক্ষমা করো চিত্তে। ব্রহ্মা বিষ্ণু শিবের কথা করি অবধান, প্রীত হইয়া রইলে কো যারো যেই স্থান। ব্রহ্মা বিষ্ণু শিব গেলা যারো যেই স্থানে, সমুদ্র মন্থন কথা সমাপ্ত এই হনে। বৈদ্য শ্রী জগন্নাথ সরশুদ্ধমতি, পদ্মার চরণে কয়ে কইয়া প্রণতি।